এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর। স্বর্ণের দামে ভারী পতন। আবারও তৃতীয় ধাপে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। এবার 15 দিনের ব্যবধানে আবারও হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। সস্তায় স্বর্ণ কেনার এখনই সুযোগ, কারণ ঈদের আগে আবারও বাড়তে পারে স্বর্ণের দাম, এমনটাই অনুমান করছে স্বর্ণ ব্যবসায়ীরা। বর্তমানে মধ্যবিত্তের নাগালে আসতে শুরু করেছে স্বর্ণের দাম। সর্বশেষ টানা 17 দিনে 3 দফায় স্বর্ণের দাম কমানো হয়েছে ভরিতে 3662 টাকা। গতকাল বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতেই তথ্য জানানো হয়। আজকে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় বুলিয়ন মার্কেটে হ্রাস পেয়েছে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত 22 ক্যারেট 11.664 গ্রাম সমান প্রতি ভরিতে 1295 টাকা দাম কমিয়ে 1,15,882 টাকা নির্ধারণ করা হয়েছে। এই দাম আজ সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। গতকাল 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ছিল 1,17,177 টাকা। এছাড়া 21 ক্যারেটে কমানো হয়েছে 1,236 টাকা। তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে 1,10,610 টাকা। এর আগে 21 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ছিল 1,11,846 টাকা। আজ থেকে 18 ক্যারেট সোনার অলংকার বানাতে গেলে খরচ পড়বে 94,817 টাকা, যা প্রতি ভরিতে কমানো হয়েছে 1,049 টাকা, যা পূর্বের দাম ছিল 95,866 টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে 875 টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে 78,382 টাকা, যা এর আগে ভরিতে 875 টাকা দাম কমিয়ে 79,257 টাকা নির্ধারণ করেছিল বাজুস। এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। তাছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে বলবেন না। এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।